কাছাড় জেলায় বিভিন্ন ফার্মেসিতে অবৈধভাবে চলছে মেডিসিন ক্রয় বিক্রয়। তবে এবার কালাইন বাজারে সুব্রত এন্টারপ্রাইজ নামে একটি ফার্মেসিতে অভিযান চালিয়ে 92 বোতল অবৈধ কফ সিরাপ জব্দ করে কাটিগড়া পুলিশ এবং গ্রেফতার করা হয় ফার্মেসি মালিক সুনীল দেবকে। তবে আশ্চর্যজনকভাবে তাকে ছেড়ে দেওয়ার ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে দেখা দিয়েছে নানান প্রশ্ন। সংবাদ নিবেদন করছে ইয়ামাহা, দ্য কল অফ দ্য ব্লু। কাছাড় জেলায় বিশেষ করে গ্রামাঞ্চলে ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠছে অবৈধ ফার্মাসিগুলোতে অবৈধভাবে বিক্রি হচ্ছে কোডেক্সের মতন নেশাজাতীয় কফ সিরাপ। এমনই এক ফার্মাসি হচ্ছে কালাইন বাজারে থাকা সুব্রত এন্টারপ্রাইজ, যেখান থেকে অবৈধভাবে বিক্রি করা হচ্ছে কোডেক্সের মতন নেশাজাতীয় কফ সিরাপ। তবে দেরিতে হলেও এবার সুব্রত এন্টারপ্রাইজ নামে এই ফার্মাসির উপর নজর পড়েছে কাটিগড়া পুলিশের। বৃহস্পতিবার রাত প্রায় 10টা নাগাদ কাটিগড়া থানার ওসি নবকুমার শইকিয়া দলবল নিয়ে হানা দেয় কালাইন বাজারে থাকা সুব্রত এন্টারপ্রাইজ নামে এই ফার্মাসিতে এবং জব্দ করে 92 বোতল নেশাজাতীয় কফ সিরাপ কোডেক্স। এই অভিযানে ফার্মাসির মালিক সুনীল দেবকে গ্রেফতার করে থানায় নিয়ে যায় পুলিশ। কিন্তু রাতের অন্ধকারে রহস্যজনকভাবে ছেড়ে দেওয়া হয় ফার্মাসি মালিক সুনীল দেবকে। এই ঘটনা নিয়ে পুলিশের ভূমিকা দিয়ে দেখা দিয়েছে নানান প্রশ্ন। অবৈধভাবে ফার্মাসিতে কোডেক্সের মতন কফ সিরাপ মজুদ রাখার দায় সুব্রত এন্টারপ্রাইজ নামে ফার্মাসির মালিককে গ্রেফতার করার পর কেন দেওয়া হলো ছেড়ে? অবৈধভাবে কফ সিরাপ মজুদ রাখার দায়ে ফার্মাসি মালিক সুনীল দেবকে গ্রেফতার করার ঘটনা কাছাড় পুলিশের অফিসিয়াল পেজেও করা হয়েছে পোস্ট। তবে কোন রহস্যজনক কারণে অসাধু ঔষধ বিক্রেতা সুনীল দেবকে ক্লিন চিট দিয়েছে কাটিগড়া পুলিশ, এটাই বোধগম্য হচ্ছে না স্থানীয় সচেতন মহলের কাছে। ব্যুরো রিপোর্ট, নর্থ ইস্ট আপডেট।